ঠাকুমার রাজ্য, যেখানে গল্প আর আড্ডা মেশে। শর্ট অ্যাড। ঠাকুমার রাজ্য ইউটিউব চ্যানেলে যোগ দিন। লাইক কমেন্ট করে আপনার ভাবনা জানান, আমাদের নতুন ভিডিওগুলো দেখুন আর সাবস্ক্রাইব করে আমাদের ভালোবাসার পরিবারে যোগ দিন। গল্প, হাসি আর অফুরন্ত আড্ডার ঠিকানা। ঠাকুমার শ্রাবণের গল্প। বাবার তারকেশ্বর যাত্রা, শিবের অপার কৃপা। শ্রাবণ মাসের এক স্নিগ্ধ বর্ষার দিন ছিল। রিমঝিম বৃষ্টি পড়ছিল। ঠাকুমা উঠোনের এক কোণে বসেছিলেন, প্রিয় তালগাছের ছায়ায়। চারদিক সবুজে ঘেরা ছিল, ভিজে মাটির সোঁদা গন্ধ বাতাসে ছড়িয়ে পড়ছিল। পাখিরা যেন ভক্তিভরে গান গাইছিল, আর গাছের পাতায় বৃষ্টির অমৃতের ফোঁটা পড়ছিল। টপ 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 টপ। ঠাকুমা মিষ্টি হেসে বললেন, আজ শ্রাবণের প্রথম সোমবার। জানো তো ছেলেমেয়েরা, এই মাস মহাদেবের সবচেয়ে প্রিয়। শত শত ভক্ত এই সময় তারকেশ্বরের পথে হেঁটে যাত্রা করে, কাঁধে জলভরা কলস নিয়ে, মুখে উচ্চারণ করতে করতে বল বাম, বল বাম। আর চারপাশে ধ্বনি ওঠে শিবের স্তবগান, আকাশ বাতাসে ছড়িয়ে পড়ে। একটি ছোট ছেলে কৌতূহলবশত জিজ্ঞেস করল, ঠাকুমা, তারকেশ্বর কোথায়? সেটা কি কোনো কল্পনার দেশ? ঠাকুমা গালে হাত রেখে হেসে বললেন, হ্যাঁ রে, এটা যেন এক পবিত্র কল্পনার জগৎ। তারকেশ্বর মানে যেখানে ভগবান শিব স্বয়ং বিরাজমান। যে বিশুদ্ধ হৃদয় দিয়ে তাকে ডাকে, মহেশ্বর তার কথা শোনেন এবং আশীর্বাদ করেন। তার মন্দিরটি এত সুন্দর যে দেখলে মন আনন্দে ভরে যায়। ঠাকুমা কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর স্মৃতির গভীরে ডুব দিয়ে বললেন, একবার শ্রাবণের শুরুতেই তোমাদের বাবা বলেছিল, মা, এবার আমি শেওড়াপুলি থেকে হেঁটে তারকেশ্বরে যাব। গঙ্গার পবিত্র জল তুলে মহাদেবকে নিবেদন করব। আমার একটি গভীর আশা আছে, যা শিব ঠাকুরের কৃপায় পূর্ণ হবে। ভোর হতেই বাবা উঠে পড়ল, গঙ্গা ঘাটে গেল এবং নিজের হাতে পবিত্র গঙ্গা জলে কলস ভরল। তারপর সেই কলস কাঁধে তুলে নিল আর জপ করতে করতে বেরিয়ে পড়ল, বল বাম, বল বাম। আকাশে মেঘ ছিল, বৃষ্টি ক্রমাগত পড়ছিল, রাস্তা কাদা ভরা ছিল হাঁটু পর্যন্ত। কিন্তু বাবা থামল না। তার মুখে এক অদ্ভুত শান্তি ছিল, বিশ্বাসের এক উজ্জ্বল হাসি। পথে যাত্রীরা একসাথে, কেউ ঢোল বাজায়, কেউ গায়, ভোলেনাথ পার করেগা। 3 দিন 3 রাত ধরে যাত্রা চলল। ভক্তি, কষ্ট আর আনন্দ মিলিয়ে সে যেন এক সত্যিকারের পূর্ণতা ছিল। আজও সেই মুহূর্তগুলো মনে পড়লে আমার চোখে জল চলে আসে। ভোলেনাথ যেন তার কৃপায় তোমাদের বাবার মনোবল অটুট